হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নেচার গ্লো। আর আমি সঙ্গীতা। বন্ধুরা, আজকের অনেক দিন পর তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, অনেকটা লং টাইম গ্যাপের পরে আমি তোমাদের কাছে একটা খুব হেল্পফুল ভিডিও নিয়ে এসেছি। তাই অনেক দিন ভিডিও না দেওয়ার জন্য তোমাদের কাছে সরি চাইছি। কিন্তু বন্ধুরা, আজকের আমার ভিডিওটা খুব হেল্পফুল। হ্যাঁ বন্ধুরা, এখন শীতকাল চলে এসেছে। শীত পড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনের মধ্যে একটা ড্রাইনেস দেখা যায়, ফলে আমাদের স্কিনের মধ্যে কিন্তু স্নো ট্যান পড়ে। আমরা সেটা কেউ জানি না। হ্যাঁ বন্ধুরা, আমাদের স্কিনে যেমন সান ট্যান পড়ে, তেমন কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা স্নো ট্যানও পড়ে। এই স্নো ট্যান থেকে মুক্তি পেতে আমাদের স্কিনটাকে সবসময় ময়শ্চারাইজার রাখতে হবে, নরম রাখতে হবে, নিজের আর্দ্রতাকে ধরে রাখতে হবে। সেই কারণে বন্ধুরা, আমি তোমাদের কাছে জানাচ্ছি আমাদের স্কিনটা আমরা কিভাবে কি ঘরোয়া উপায়ে সব সময় ময়শ্চারাইজার রাখবো। হ্যাঁ বন্ধুরা, আমাদের খেয়াল রাখতে হবে সারাদিনে আমরা স্কিন ট্রিটমেন্ট না করতে পারলে রাত্রে শোয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পর আমাদের স্কিনটা যেন ময়শ্চারাইজার থাকে। কারণ আমরা রাত্রে যখন শুতে যাই, আমাদের স্কিনটা তখন কিন্তু অনেকটা অক্সিজেন দরকার হয়। সেই কারণে আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করে রাখতে হয়। এবং মর্নিংয়ে তো আমরা নানান কাজে ব্যস্ত থাকি, সেই সময় আমাদের স্কিনের উপর প্রচণ্ড সানবার্ন, প্রত্যেকটা যারা ঘরে থাকে তারাও রান্নাবান্না করে থাকে। সেক্ষেত্রে আমি বলবো সব সময় স্কিনটাকে হেল্পফুল রাখার জন্য রাত্রে শোয়ার আগে এবং সকালবেলা কিছু না কিছু ব্যবহার করতে হয়। আজকের আমি কিছু ঘরোয়া টিপস শেয়ার করব, খুব ছোট্টখাট্ট ঘরোয়া টিপস, যেটা তোমরা হয়তো দেখা গেল তোমরা ক্রিম ইউজ করলে না, হুট করে ওটা লাগিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, কথাটা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, যাদের খুব ড্রাই স্কিন, শীতকালে দেখা যাবে যাদের খুব ড্রাই স্কিন, তাদের স্কিনটা বেশি টান পড়ে। এমনকি তাদের স্কিনের মধ্যে ছোট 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 সাদা সাদা খুশখুশকে, মানে চামড়াটা ড্রাই হয়ে খুশকি আকার ধারণ করে। তাদের স্কিনটা কিন্তু তাড়াতাড়ি স্নো ট্যানটা পড়ে যায়। তাদের স্কিনের মধ্যে এইসব জায়গায় স্নো ট্যানটা খুব তাড়াতাড়ি পড়ে। তারা কি করবে, রাত্রিবেলা ঘুমানোর আগে অ্যালোভেরা জেলের সঙ্গে কয়েক ফোঁটা আমন্ড অয়েল কিংবা অলিভ অয়েল কিংবা কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, সবসময় আমন্ড অয়েল অলিভ অয়েল যে আমার হাতের সামনে থাকবে তা কিন্তু নয়। সেই কারণে আমি বলছি অর্গানিক যে কোনো ধরনের গন্ধহীন কোকোনাট অয়েল। হ্যাঁ, কোকোনাট অয়েল অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে ভালো করে মাসাজ করো। মুখটাকে 2 থেকে 3 মিনিট মাসাজ করে ঘুমিয়ে পড়ো। এবার ঘুমিয়ে ওভারনাইট সেটাকে কাটাও। ঘুম থেকে উঠে তারপর তুমি যদি চাও ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে পারো। যারা ঘরোয়া বেসন ব্যবহার করো, বেসন দিয়ে মুখ ধো। তারপরে মুখের মধ্যে যে কোনো একটা ক্রিম লাগিয়ে নাও, যে কোনো ধরনের কোল্ড ক্রিম লাগিয়ে দাও। তোমরা যদি চাও আমি একটা মর্নিং সিরাম তোমাদের সামনে নিয়ে আসবো নতুন ভিডিও। তোমরা যদি জানতে উৎসাহী হও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও তোমরা স্নানের পরে যে কোনো কোল্ড ক্রিম লাগাও, তো যার যেটা পছন্দ হচ্ছে। কেউ যদি হোমমেড কিছু লাগাও সেটাও লাগাতে পারো। আর একটা হচ্ছে, রাত্রিবেলা শোয়ার আগে কেউ যদি অ্যালোভেরা জেল লাগাতে ইচ্ছুক না হও, নর্মাল কোকোনাট অয়েলের সঙ্গে মধু 2 ফোঁটা মিশিয়ে মাসাজ করে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ বন্ধুরা, মধু তোমাদের স্কিনটাকে ভেতর থেকে নরম রাখবে। আর কোকোনাট অয়েল তো জানোই আমাদের স্কিনের জন্য কী উপকার। এতে আমাদের স্কিন ট্যান পড়তে দেবে না। যাদের ভীষণ ড্রাই স্কিন, তাদের স্কিনটা খুব সুন্দর একটা নারিশিং দেবে। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও যারা দেখছো স্কিনটা খুব অয়েলি, ভীষণ অয়েলি, কিন্তু মানে শীতকালেও তাদের স্কিনের কোনো প্রবলেম থাকে, তাদেরকে আমি বলবো মধু আর অ্যালোভেরা জেল দুটো মিশিয়ে ব্যবহার করো। আমি 3-4টে স্টেপ বললাম। একটা বললাম কোকোনাট অয়েলের সঙ্গে অ্যালোভেরা জেল, মধুর সঙ্গে অ্যালোভেরা জেল, আর কোকোনাট অয়েলের সঙ্গে মধু। এই 3টে মিশিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ো। যার যেটা পছন্দ সে সেটা করে ব্যবহার করে ঘুমাও। দেখবে তোমাদের স্কিনটা সকালবেলা অনেকটা নরম হচ্ছে, ম্যানেজেবল হচ্ছে। এবং ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধো কিংবা না ধো, আমার মনে হয় ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া উচিত। যদি যাদের এই শীতে ফেস ওয়াশ টান ধরে, তাদেরকে বলবো তোমরা বেসন ব্যবহার করো। বেসনের মতন ভালো ফেস ওয়াশ নেই। তারপর যে কোনো একটা ক্রিম লাগাও। যদি না চাও তাহলে কিন্তু তোমাদের স্কিনটা টান ধরবে, স্নো ট্যানটা খুব তাড়াতাড়ি পড়বে।
অবশ্যই শীতকালে সানস্ক্রিন ব্যবহার করো, ঘরে থাকো কিংবা ঘর থেকে বেরো, সানস্ক্রিনটা খুব দরকার। ঘরে থাকলেও শীতকালে শীতের রোদ্দুরটা আমরা বেশি বলি ভালো, কিন্তু শীতের রোদ্দুরে বেশি কিন্তু স্নো ট্যানটা পড়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।